ওয়েডিং সিজন উপলক্ষে ভীষণ এম্পোরিয়ামে চলছে ড্রিম ভ্যাকেশন অফার। রুম হিটার 15% মূল্য ছাড়, ইলেকট্রিক গিজারে 10% মূল্য ছাড়, এলইডি টিভিতে পাচ্ছেন 5 থেকে 15% পর্যন্ত মূল্য ছাড়, রেফ্রিজারেটরে 5 থেকে 15% পর্যন্ত মূল্য ছাড়, ইনফ্রারেড ইন্ডাকশন কুকার 10% মূল্য ছাড়, এছাড়াও ওয়াশিং মেশিনে 10% পর্যন্ত মূল্য ছাড়। ভীষণ এসিতে পাচ্ছেন 5% মূল্য ছাড়। শীতে উষ্ণতায় পরশ পেতে রয়েছে হিটিং ও কুলিং এসি। ওয়েডিং সিজন উপলক্ষে ভীষণ এম্পোরিয়াম আয়োজিত ড্রিম ভ্যাকেশন অফারে 5,000 টাকার পণ্য কিনলে কাস্টমার জিতে নিতে পারেন মালদ্বীপ ও কক্সবাজার যাওয়ার সুবর্ণ সুযোগ। এছাড়াও রয়েছে হাজার হাজার টাকার গিফট ভাউচার। এছাড়াও বিভিন্ন পণ্যের উপর রয়েছে আকর্ষণীয় গিফট এবং 12 মাসের কিস্তির সুবিধা। কর্পোরেট ক্লায়েন্টের জন্য রয়েছে বিশেষ ডিসকাউন্ট এবং ডেলিভারি সুবিধা। তাই তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ভীষণ এম্পোরিয়াম কোম্পানির নিজস্ব শোরুমে। ভীষণ, অল দ্য বেস্ট কোয়ালিটি, মাই রাইট চয়েস। ওয়েডিং সিজন উপলক্ষে ভীষণ এম্পোরিয়ামে চলছে ড্রিম ভ্যাকেশন অফার। রুম হিটার 15% মূল্য ছাড়, ইলেকট্রিক গিজারে 10% মূল্য ছাড়, এলইডি টিভিতে পাচ্ছেন 5 থেকে 15% পর্যন্ত মূল্য ছাড়, রেফ্রিজারেটরে 5 থেকে 15% পর্যন্ত মূল্য ছাড়, ইনফ্রারেড ইন্ডাকশন কুকার 10% মূল্য ছাড়, এছাড়াও ওয়াশিং মেশিনে 10% পর্যন্ত মূল্য ছাড়। ভীষণ এসিতে পাচ্ছেন 5% মূল্য ছাড়। শীতে উষ্ণতায় পরশ পেতে রয়েছে হিটিং ও কুলিং এসি। ওয়েডিং সিজন উপলক্ষে ভীষণ এম্পোরিয়াম আয়োজিত ড্রিম ভ্যাকেশন অফারে 5,000 টাকার পণ্য কিনলে কাস্টমার জিতে নিতে পারেন মালদ্বীপ ও কক্সবাজার যাওয়ার সুবর্ণ সুযোগ। এছাড়াও রয়েছে হাজার হাজার টাকার গিফট ভাউচার। এছাড়াও বিভিন্ন পণ্যের উপর রয়েছে আকর্ষণীয় গিফট এবং 12 মাসের কিস্তির সুবিধা। কর্পোরেট ক্লায়েন্টের জন্য রয়েছে বিশেষ ডিসকাউন্ট এবং ডেলিভারি সুবিধা। তাই তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ভীষণ এম্পোরিয়াম কোম্পানির নিজস্ব শোরুমে। ভীষণ, অল দ্য বেস্ট কোয়ালিটি, মাই রাইট চয়েস।